চলতি সপ্তাহে অর্থাৎ ২৬শে জুন আছড়ে পড়বে ভয়ঙ্কর বান। নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে তিনি জানিয়েছেন আরও একটি প্রাকৃতিক দুর্যোগের কথা। ২৬শে জুন আসছে বান। ইয়াসের থেকেও ভয়াবহ জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে সাগরে, এমনটাই আশঙ্কা করছেন মুখ্যমন্ত্রী। ২৬শে জুন অর্থাৎ শনিবারের মধ্যেই আছড়ে পড়বে বান। সাগরে জলের উচ্চতা অনেকটাই বেশি থাকবে। ইতিমধ্যে বহু জেলায় বৃষ্টি শুরু হয়েছে। যেখানে বৃষ্টি হচ্ছে সেখানকার জেলা শাসকদের সতর্ক হওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। বিশেষ করে জোর দেওয়া হয়েছে হুগলি, আরামবাগ, খানাকুল, হাওড়া, আমতা, বাগনান, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া জেলার ক্ষতির আশঙ্কা রয়েছে বেশি, কারণ পশ্চিমবঙ্গ নদীমাতৃক রাজ্য। মুখ্যমন্ত্রী জানিয়েছেন রাজ্যের তরফে যতটা সম্ভব বান মোকাবেলার চেষ্টা করা হচ্ছে, তবে প্রাকৃতিক দুর্যোগ কারো হাতেই থাকে না। বিপর্যয় মোকাবেলা দপ্তর প্রস্তুত থাকতে বলা হয়েছে। বাঁধের জল ছাড়ার ক্ষেত্রে দেখে শুনে পদক্ষেপ করার নির্দেশ দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন যে চলতি বছরে যা বৃষ্টি হচ্ছে তা এক বছরের বৃষ্টির পরিমাণের সমান। ২৬ তারিখের পর আবার ১১ জুলাই একটি বড় বান আসছে, সেটি আরও ভয়ঙ্কর হওয়ার সম্ভাবনা রয়েছে।